আজ আমরা দেখব যে প্রতিদিনের কাজকর্মে ব্যবহৃত আরবি ভাষা, এবং এই টিউটোরিয়ালটিতে আমি 100% গ্যারান্টি দিচ্ছি, যদি আপনারা টিউটোরিয়ালটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের হেল্পফুল হবে। তবে চলুন যাই আমাদের টিউটোরিয়ালের বিষয়টিতে। মিন্নি মিন্নি, মিন্নি মিন্নি শব্দের বাংলা অর্থ হলো এখানে আসো। মোস্তাহিল, মোস্তাহিল শব্দের অর্থ হলো অসম্ভব। গুম, গুম শব্দের অর্থ হলো উঠো। ওয়াল্লা হোয়েন হাসেল আনা, ওয়াল্লা হোয়েন হাসেল আনা, কোথায় পাবো আমি, বাংলা অর্থ হলো কোথায় পাবো আমি। আনাসই তারতিব, আনাসই তারতিব, বাংলা অর্থ হলো আমি ব্যবস্থা করব। তারতিব শব্দের বাংলা অর্থ হলো ব্যবস্থা করা বা সাজানো। হাদামাল মিনো, হাদামাল মিনো, এই জিনিসটা কার, এই জিনিসটা কার। হাদামাল আলামিন, এটা আলামিনের। হোয়েন ফি বেদ ইন্তা, হোয়েন ফি বেদ ইন্তা, আপনি কোথায় থাকেন, আপনি কোথায় থাকেন। বিয়াহ, বিয়াহ শব্দের বাংলা অর্থ হল বিক্রি বা বিক্রি করা। সিজ্জেল, সিজ্জেল শব্দের অর্থ হল জেলখানা বা কারাগার। গফুর, গফুর শব্দের বাংলা অর্থ হলো তালা বা লক। লাম্বা, লাম্বা শব্দের অর্থ হলো লাইট বা আলো। রতুবা, রতুবা শব্দের অর্থ হলো ঘাম। গিজাজ, গিজাজ শব্দের অর্থ হলো কাঁচের গ্লাস। কাম ফেনজান সাই, কাম ফেনজান সাই, কত কাপ চা, কত কাপ চা। ফেনজান মানে চায়ের কাপ। হাত সাই চা দাও, হাত সাই শব্দের বাংলা অর্থ হলো চা দাও। দেওয়ার অর্থ হলো খোঁজ করা বা কোনো কিছু দেখা। হুয়া ইনসা মুত্তা আল গুরফা, হুয়া ইনসা মুত্তা আল গুরফা, সে রুমে চাবি ভুলে গেছে। হুয়া শব্দের বাংলা অর্থ হলো সে। আনা ইনসা হাদা, আমি এটা ভুলে গেছি। আনা ইনসা হাদা, আমি এইটা ভুলে গেছি। ফি মুক্তা চাবি আছে, ফি মুক্তা চাবি আছে। আল গুরফা রুমে, আল গুরফা শব্দের বাংলা অর্থ হলো রুমে। হুয়া ইশারাব আসির, হুয়া ইশারাব আসির, সে জুস পান করে। ইয়াসরাব অর্থ হচ্ছে পান করা। আসির শব্দের বাংলা অর্থ হল জুস। মাসি বা তাইব, ওরনি, ওরনি শব্দের অর্থ হল দেখাও আমাকে, ওরনি। ফাক্কার অর্থ হল চিন্তা ভাবনা করা, ফাক্কার শব্দের বাংলা অর্থ হল চিন্তা ভাবনা করা। হুয়া ফাক্কার ওয়াজিদ, হুয়া ফাক্কার ওয়াজিদ, তিনি খুব চিন্তা করে, তিনি খুব চিন্তা করে। আনাফি ইন্তিয়াজ, সরি, আনাফি ইন্তিজার হুয়া, আমি তার জন্য অপেক্ষা করি। ইন্তিজার, ইন্তিজার
মাল অর্থ হলো অপেক্ষা করা। আনা ফাহিমতু, আমি বুঝতে পেরেছি, এটা একটু ভুল আছে, একটু দেখে নেবেন, বুঝতে পেরেছি। চেম বা কাম হাদা, দাম কত, অনেক সময় চেম অনেক সময় কাম হাদা বলা হয়ে থাকে, এটা দেখবেন একটু যে দাম কত। কাম উজরা, ভাড়া কত। কাম বা চেম শব্দের মাল অর্থ হলো কত, উজরা শব্দের অর্থ হলো ভাড়া। আনা আরিফ কুল্লু সুগুল, আনা আরিফ কুল্লু সুগুল, আমি সব কাজ জানি। আনা আরিফ কুল্লু সুগুল, আমি সব কাজ জানি। সুগুল অর্থ হলো কাজ। আনা আরিফ কুল্লু সাই, আমি সব কিছু জানি। আনা মাশগুল আলাতুল, আনা মাশগুল আলাতুল, আমি সর্বদা ব্যস্ত। সাহান কাবির, বড় থালা বা প্লেট। আনা আবগা ওয়াহেদ সাহান কাবির, আমার একটা বড় থালা লাগবে। জিব আল কিতাব, বইটি দাও। আন্তা শুভতু, তুমি কি তাকে দেখেছ। মালাবিস, মাল অর্থ হলো জামা। বান্তালন অর্থ হলো প্যান্ট। গেলাবিয়া বা জেলাবিয়া অর্থ হলো ম্যাক্সি। ফুস্তান অর্থ হলো ফ্রগ। সারওয়াল অর্থ হলো পাজামা। কামিজ শব্দের বাংলা অর্থ হলো শার্ট। বুলুজা শব্দের অর্থ হলো ব্লাউজ। মিন সাফা অর্থ হলো তোয়ালে বা টাওয়াল। তানি, অন্য বা আরেক, বানানটা দেখবেন, এটা এটা হবে হচ্ছে অন্য বা আরেক, মালা বানানটা মিস গেছে। সাওয়া সাওয়া, কাছাকাছি বা একসাথে অথবা পাশাপাশি, পাশাপাশিকে বোঝায়। লেকিন শব্দের মাল অর্থ হলো কিন্তু। ইমসেক অর্থ হলো ধরা বা ধরো। ইয়ামিন অর্থ হলো ডানে। ইয়াসার অর্থ হলো বামে। তরিক শব্দের অর্থ হলো রাস্তা। তো বন্ধুগণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, সামান্য উপকার হয় বা হেল্পফুল হয়, তাহলে অবশ্যই একটা কমেন্টস এবং লাইক করবেন, কারণ আমরা আপনাদের জন্য টিউটোরিয়াল করি, টিউটোরিয়াল করতে অনেক পরিশ্রম হয়, কিন্তু আমাদের আমাদের হচ্ছে চ্যানেলটি এখনও ভেরিফাই হয় নাই। যদি চ্যানেলটি ভেরিফাই হয় তাহলে আমাদের অ্যাড থেকে কিছু ইনকাম হবে, সো আপনারা এই বিষয়টি একটু দেখবেন। আনা আরিফ কুল্লু সুগুল, আমি সব কাজ জানি। সুগুল অর্থ হলো কাজ। আনা আরিফ কুল্লু সাই, আমি সব কিছু জানি। আনা মাশগুল আলাতুল, আনা মাশগুল আলাতুল, আমি সর্বদা ব্যস্ত। সাহান কাবির, বড় থালা বা প্লেট। আনা আবগা ওয়াহেদ সাহান কাবির, আমার একটা বড় থালা লাগবে। জিব আল কিতাব, বইটি দাও। আন্তা শুভতু, তুমি কি তাকে দেখেছ। মালাবিস, মাল অর্থ হলো জামা। বান্তালন অর্থ হলো প্যান্ট। গেলাবিয়া বা জেলাবিয়া অর্থ হলো ম্যাক্সি। ফুস্তান অর্থ হলো ফ্রগ। সারওয়াল অর্থ হলো পাজামা। কামিজ শব্দের বাংলা অর্থ হলো শার্ট।
ব্লুজা শব্দের অর্থ হলো ব্লাউজ, মিন সাফা অর্থ হলো তোয়ালে বা টাওয়াল,